মাত্র 3.5 বছর বয়স, পৃথিবীটা এখনও দেখা হয়নি তার ডানা মেলে। অথচ নদীর ঘাটে পা দিতে গিয়ে ভেসে যাওয়া জুতা ওঠানোর সময় নদীতে পড়ে ডুবে যায় জান্নাতে। পাঁচ ছেলের পর জন্ম নেয়া একমাত্র মেয়ের অকাল মৃত্যুতে মা বেহুশ হচ্ছে বারবার, শোকে দিশেহারা পরিবারের সবাই। পাঁচ ভাইয়ের পরে জন্ম নেয়া 3.5 বছরের বোনটা নদীতে ডুবে প্রাণ হারানোর এই মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা ঘটে নওগাঁর পত্নীতলা উপজেলার ঘাগুশি গ্রামে। জানা যায়, বাড়ির মোটর নষ্ট হয়ে যাওয়ায় ঘাটে কদিন ধরে লোকজন হাত ধোয় পা ধোয়। বয়সে ছোট হলেও জান্নাতি চঞ্চল ছিল খুব। মিষ্টি মেয়েটা একা একা পুকুর ঘাটে হাত মুখ ধুতে গিয়ে তার জুতা পড়ে যায় পানিতে। এ সময় সেই জুতা উঠাতে গিয়ে পুকুরে ডুবে যায় শিশু মেয়েটি। প্রতিবেশীর চিৎকারে বাড়ির লোকজন এগিয়ে এলেও জীবিত উদ্ধার করতে পারে না পাঁচ ভাইয়ের পরে জন্ম নেয়া একমাত্র বোনটাকে। দীর্ঘ প্রতীক্ষার পর একমাত্র কন্যা সন্তান পৃথিবীতে আসার অল্পদিনে পানিতে ডুবে লাশ হওয়ায় শোক সইতে পারছে না মা। পুরো পরিবারের লোকজনই যেন শোকে পাগল হওয়ার উপক্রম। মায়ের জন্য নিয়ে আসা হয়েছে ডাক্তার। দর্শক, এমন করুণ মৃত্যুতে অনেক সাধনার মেয়ে হারানোর শোকে শোকাহত মাকে নিয়ে আপনার কি বলার আছে তা কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।